বিউটি মেকআপ অ্যান্ড বিউটি টিপসে সবাইকে স্বাগত। অ্যালোভেরা জেল চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। দোকান থেকে কেনার চেয়ে নিজেই ঘরে তৈরি করতে পারেন অ্যালোভেরা। অ্যালোভেরা হচ্ছে বাংলায় ঘৃতকুমারী। অ্যালোভেরা হজমের সমস্যার সমাধান করে ও ত্বক ও চুলের যত্নে বিশেষভাবে কাজ করে। অ্যালোভেরা এখন বিভিন্নভাবে প্রসাধনী হিসেবে পাওয়া যায়, যার মধ্যে অন্যতম অ্যালোভেরা জেল। তবে বাজারে আসল যেসব জেল বিক্রি করা হয় তাতে ভেজাল থাকে, তাই সবচেয়ে ভালো ঘরেই তৈরি করে নিন অ্যালোভেরা জেল। চুল সুন্দর করতে ও চুল পড়া বন্ধ করতে ব্যবহার করতে পারেন অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেল ব্যবহার করে আপনি পাবেন মজবুত ও ঝলমলে চুল। তাহলে চলুন স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে কিভাবে ব্যবহার করবেন অ্যালোভেরা জেল। তবে ভিডিওটি দেখার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। মধু, নারকেল তেল ও অ্যালোভেরা জেল। রুক্ষ চুলকে উজ্জ্বল করতে ব্যবহার করতে পারেন মধু, নারকেল তেল ও অ্যালোভেরা জেল। শুষ্ক চুলে আর্দ্রতা ফেরাতে ও চুলের ডিপ কন্ডিশনিং করতে এই উপাদানগুলো ব্যবহার করতে পারেন। এক চা চামচ মধু, দু চা চামচ নারকেল তেল ও দু চামচ অ্যালোভেরা নিয়ে মিশিয়ে একটি জেলের মতো উপাদান তৈরি করুন। স্নান করার 30 মিনিট আগে এই মিশ্রণ চুলে লাগিয়ে একটা শাওয়ার ক্যাপে ঢেকে দিন মাথা। পরে আধ ঘন্টা পর শ্যাম্পু করুন। দই ও অ্যালোভেরা। চুলের উজ্জ্বলতা ধরে রাখতে দই ও অ্যালোভেরা ব্যবহার করুন। দু চামচ টক দইয়ের সঙ্গে এক চামচ অ্যালোভেরা মিশিয়ে প্রায় 10 মিনিট ধরে মাথার ত্বকে ম্যাসাজ করুন। পরে শ্যাম্পু করে ধুয়ে নিন। কন্ডিশনার দিতে কিন্তু ভুলবেন না। লেবু ও অ্যালোভেরা। লেবুর রস, অ্যালোভেরা ও আমলার রস দিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণটি চুলের স্বাভাবিক বৃদ্ধি, গোড়া মজবুত করে। অ্যালোভেরা ও ডিম। একটি ডিমের কুসুম ও দু চা চামচ অ্যালোভেরা ও তার সঙ্গে এক চামচ অলিভ অয়েল মিশিয়ে চুলে লাগান। 30 মিনিট পর চুল শ্যাম্পু করে ধুয়ে নিন। এতে চুলের স্বাভাবিক বৃদ্ধি ও চুল পড়া বন্ধ হবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।